সবাই কেমন আছেন? আজকে দুপুরবেলা কি রান্না করেছিলাম সেই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করছি। আজকে এই তো আম ডাল রান্না করেছি, অনেকদিন থেকে খেতে ইচ্ছে করেছিল। করলা দিয়ে ঝোল করেছি, আর হচ্ছে চিংড়িটা ফ্রাই করেছি। আমার মেয়ের খুব পছন্দ এই চিংড়ি ফ্রাইটা, এইভাবে করলে খুব ভালো লাগে। আর ডিম ভুনা করেছি। সব মিলিয়ে আজকে খাবারটা কিন্তু বেশ মজা ছিল, এত ভালো লেগেছে, বাসার সবাই খুব ভালো বলেছে। তাই ভাবলাম এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করি। সবাইকে ধন্যবাদ দেখার জন্য।